Yes, I am ready. সুমনদা এসে গেছি। I'm waiting for you. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And superbike নয়, splendor চাই। তার জন্য চাই একটা। যে কমেন্ট করেছিল বা যারা কমেন্ট করেছিল তাদের একটাই কথা বলার, হ্যাঁ ওই কমেন্টগুলোই আমাকে মোটিভেট করেছে, ওই কমেন্টগুলোই সব কিছু। হ্যাঁ একটা সময় খারাপ লেগেছে, কমেন্টগুলো যখন করতাম সত্যি খুব খারাপ লাগতো, কিন্তু ওই কমেন্টগুলোর জন্যই আজকে হয়তো এখানে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ওনার সুমনদা সুপারবাইক ডেলিভারির দিনকে এই ভিডিওটা শর্টস দিলাম, পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে।